दिले दरिया आमाय जारे जा छड़िया এই যে ফিশনের নদীটা দেখতেছেন আজকে আমি মাছ মারতে এসে কদুর কদুর আজকে জীবন অনেক শান্তি আর শান্তি কথাটা জানায় রাহি ঢাকা শহরে এত সুন্দর একটা নদী হয়েছে বুঝছেন এই বৃষ্টি হলে এত সুন্দর নদী হয় এই নদীতে মাছ মাইরে খুব মজা পায় এই ধরেন এই মাগুর শৈল বোয়াল সব পাওয়া যায় বুঝছেন খালি ইলিশ মাছটা পাওয়া যায় না তো দুই চার পাঁচ মাস বৃষ্টি হলে এমনিও পাওয়া যাবে ঢাকা শহরে এখন বিষয় হচ্ছে যে এই মাছ মারবো মাছ মাইরে বোরে নিয়ে যে কবে না মাছ এই মাছ নিয়ে ও সুন্দর করে মশলার পিঁয়াজ দিয়ে বাইটে আলু দিয়ে মুহিতে এমনই পানি চলে আসতো যাই হোক এখন এই মাছ মারবো বসি নিয়ে আইসি জাল নিয়ে আইসি সব পানি আইসি এই মাছ আমি মাইরেই যাবো আমি এতে মাছ নিয়েই যাবো তো এ আমার বোল্ডু ভাইপো ফোন দিছে তোমায় খোঁজ খবর নেবে যে মাছ টাছ কিরম মারতেছি তাই ফোনটা ধরি হ্যালো ওয়ালাইকুম সালাম ভাইফো এ ভাইফো কিরম আছিস আরে তোর কদু সাসার কপাল দেখছিস কত ওড়া খান খালি সুখ আর সুখ সুখ আর সুখ কেন তো তো তোর বলতেছি দাঁড়া সারা জীবন তো কদুর অসুখ এখন সুখ বিষয় আসছে ঢাকা শহরে সুন্দর একটা নদী হয়েছে বুঝছি সে নদীর আমি দাঁড়া রয়েছি আমি উরে আল্লাহ মানছি মাছ মাইরে ফাটায় ফেলাচ্ছে আমিও মাছ মারতে আইছি এরই মাছ মারবো বুঝছিস এই মাছ মাইরে ডিপ ফ্রিজ দিয়ে দেবো তোর লেগে তুই এসে খাবি ও ছোটো ছোটো তুই চিন্তারিস রে তো এই মাছ আমি তোরে তো দেবো আমি খালি একা খাবো না তুই আমার একমাত্র বাইফো ওরে ঢাকা শহরে নদী কোন আসলো মানে হে হারাম জাদা এ হারাম জাদা এই কাইটু এই নদী তো ঢাকা শহরে বৃষ্টি হলে এমনি নদী হয় এই নদীর যে মাছ কি স্বাদ তো তুই যদি খাতিস তা তুই টের হতিস ওরে রেহাই দিবার ডিপ ফ্রিজের মধ্যে তুই এসে মাছ খাইস তুই চিনতেরিস কেন কান্দিস কেন তো চাষি আর আমি মিলে আজকে মাছ খাবো বুঝিস এই নদীর মাছ ঢাকা শহরে তো আমরা চাই এরাম নদী হোক তাহলে তো মাছের কষ্ট আর হয় না সারা মানুষই মনে কর মাছ মেরে খেয়াল হবে মাছের আর কষ্ট হবে না বুঝিস ওরে মানুষের একটা সমস্যা হচ্ছে তা কী হয়েছে গাড়ি ঘোড়া চলতি ধর্মে কী হয়েছে মাছ তো মেরে খাতি ধর্মে গরিবের সমস্যা না সমস্যা নাই গরিবের আরও ভালো মাছ টাছ মারবো সব মিলে খাবো মনে কর কী বুঝিস তুই আরে পানি পানিতে আরে পানিতে মাছের গু আসবে কলতে ওরে ঢাকা শহরে কি সব বাথরুম গিয়ে মধ্যে লাইন দেওয়া নাই গু আসবে তা গু তো মাছ মাছ খেয়ে লাগবে গু আরে সারা মানুষই তো গু খায় বাতাসের মধ্যে ঢাকা শহরে তাতে গু খালি কী হবে ওরে মাগুর মাছ সুন্দর মাগুর মাছ ওরে ডেরেনের মধ্যে ডেরেনের ওরে এটা তো নদী নর ডেরেন নদী নদী হ্যাঁ নদী নদীর নাম না নদীর নাম জানি না নদী তো এক এক জায়গায় এক এক রকম মনে কর মতিঝিলের দিকে এক রকম নদী মিরপুরের দিকে এক রকম নদী মনে কর নদীর বিভিন্ন শাখা প্রশাখা আসে বুঝছিস আমি আজকে মারতে এসি এই পান মাছ আমি মাইরে নিয়ে যাবই যাবই তো চাষিরে যায় সারপ্রাইজ দেবো সারপ্রাইজ ও সারপ্রাইজ এটা আরে তো চাষা হচ্ছে অশিক্ষিত যে ইংলিশ করতে পারে নাই যাই কব এই না বউ এই না মাগুর মাছ তোমার লেগে নিয়ে আইসি ঢাকার নদীর থেকে মেরে তোর লেগে রেহাই দিবানে দুই ফিস তুই চিনতেরিস নে তুই আসিস কেন আইসি দিন পরে খাইস কেন ডিপ ফ্রিজ রেহাই দিবানে ওরে শোন ভাইফো বল্টু এই ঢাকা শহরের যে নদী এত সুন্দর নদী তুই কোনো জায়গা পাবি না সাজানো গোছানো নদী বেটা বিল্ডিংয়ের মধ্যে নদী দুই পাশে বিল্ডিং মাঝখানে নদী ওরে নদীর মাছ কত সুন্দর রে বাপু আমার যে কি সুখ ঠেকতেছে এই কদুরাজ জীবন মনে হয় কোনো সমস্যা হবে না মাছ মেরে খেয়ে দিবার মানে সারা বছর ঢাকা শহরের এরকম নদী আমাকে দরকার আমাকে এরকম নদী হলেই তো আমরা মাছ মেরে খাতি পারবো এটা ফোন রাখ এখন মাছ মেরার সময় সারা মানুষ এসে বসে রয়েছে মাছ মারতেছে আমি তো আমি বাঘ পাবো না নেই বুঝিস তা রাখলাম ফোন ভালো থাকিস কলাম খোদা হাফেজ আল্লাহ হাফেজ